C3 ইউনিট 1 প্রশ্ন মিনিং ক্যারেক্টারিস্টিক্স and nature of teaching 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 উত্তর ইংরেজি টিচিং শব্দটির উৎপত্তি হয়েছে টাইকজান TAIKJAN টাইকজান থেকে, যার অর্থ হলো টু শো সামথিং বা কিছু দেখানো। বর্তমানে এই ধারণার পরিবর্তন হয়েছে। এক কথায় বলতে গেলে একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষক যা করেন তাই হলো শিক্ষণ। শিক্ষণ এমন একটি প্রক্রিয়া যার একদিকে থাকে শিক্ষক এবং অন্যদিকে থাকে শিক্ষার্থী। শিক্ষক শিক্ষার্থী ও পাঠ্য বিষয়কে একত্রিত করে শিক্ষণ। আধুনিক অর্থে শিক্ষণ হলো শিক্ষার্থীর শিক্ষণের সহায়তার প্রক্রিয়া, শিক্ষার্থীদের জ্ঞান বিতরণের প্রক্রিয়া বা শিক্ষার্থীদের সম্মুখে জ্ঞানের সামগ্রিক উপস্থিতি করেই হলো শিক্ষণ। শিক্ষণ হলো বিভিন্ন কৌশলে শিক্ষার্থীদের শিক্ষণের সহায়তা করার এক প্রক্রিয়া। প্যারা শিক্ষণ ব্যবস্থাকে একটি সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায় না। বিভিন্ন শিক্ষাবিদ এই শিক্ষণের সংজ্ঞা দিয়েছেন। অ্যালবার্ট আইনস্টাইনের মতে জ্ঞান এবং সৃষ্টিশীল বিকাশের মধ্য দিয়ে আনন্দ জাগ্রত করাই হলো শিক্ষণ। পয়েন্ট শিক্ষণের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা। আধুনিক অর্থে শিক্ষণ হলো সেই প্রক্রিয়া যা শিক্ষার্থীদের শিক্ষণে সহায়তা করে। বিভিন্ন কৌশল অবলম্বন করে শিক্ষার্থীদের শিক্ষণের সহায়তা করাকেই শিক্ষণ বলা হয়। শিক্ষণের মধ্য দিয়ে সেই সমস্ত ক্রিয়াকলাপ বর্তমান যা শিক্ষণে সাহায্য করে এবং শিক্ষণের মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। অর্থাৎ শিক্ষণ যেমন শিক্ষার্থীদের শিক্ষণকে উন্নত করে, তেমনি আবার এটি শিক্ষার্থীদের সার্বিক বিকাশেও সাহায্য করে। শিক্ষণের সার্বিক অবয়ব বোঝার জন্য তাই আমাদের শিক্ষণের প্রকৃতি ও বৈশিষ্ট্যগুলিকে আলোচনা করা প্রয়োজন। শিক্ষণের প্রকৃতি ও বৈশিষ্ট্যগুলি হল নিম্নরূপ। আলোচনা 1 শিক্ষণ একটি কলা। আলোচনা শিক্ষণ প্রক্রিয়ার পরিচালনায় শিক্ষক তার নিজস্ব শৈলী ব্যবহার করেন। শিক্ষকের এই নিজস্ব পদ্ধতি শিক্ষণ প্রক্রিয়ার উৎকর্ষতা বৃদ্ধিতে সহায়তা করে। শিক্ষকের সৃজনশীলতার মাধ্যমেই শিক্ষণ অধিক কার্যকরী হয়। যেহেতু শিক্ষকের ব্যক্তি স্বতন্ত্রতা এবং ব্যক্তিগত নৈপুণ্য দ্বারা এই পদ্ধতিটি পরিচালিত হয়, সেই জন্য শিক্ষককে একটি কলা হিসাবে বিবেচনা করা হয়। 2 শিক্ষণ একটি বিজ্ঞান। আলোচনা শিক্ষণ একটি বিজ্ঞান কারণ এখানে একই সঙ্গে যৌক্তিক ও মনোবৈজ্ঞানিক নীতির প্রতিফলন দেখা যায়। শিক্ষণের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি নির্বাচন, বিন্যাস, উপস্থাপন প্রভৃতি সকল কিছুই বৈজ্ঞানিক পদ্ধতির দ্বারা করা হয়। পয়েন্ট 3 শিক্ষণ একটি জটিল সামাজিক প্রক্রিয়া।
আলোচনা সমাজ ও শিক্ষার মধ্যে সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। কোনো সমাজ ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থা কেমন হবে তা নির্ধারিত হয় সমাজ ব্যবস্থার প্রকৃতির উপর। আবার শিক্ষণ প্রক্রিয়ার মাধ্যমেই শিক্ষণীয় বিষয়গুলি উপস্থাপন সমাজ পরিবর্তনে সাহায্য করে। শিক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে সামাজিক বিভিন্ন বিষয়গুলো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে সঞ্চালিত হয়। পয়েন্ট: শিক্ষণ হলো চেতন ও অবচেতন মনের প্রক্রিয়া। আলোচনা মনোসমীক্ষণে প্রমাণ পাওয়া গেছে যে শুধু চেতন মনে নয়, শিক্ষণ অবচেতন মনেরও ক্রিয়া। পয়েন্ট: শিক্ষণ উৎসাহ ও উদ্দীপনা সঞ্চারক। আলোচনা শিশুর আভ্যন্তরীণ ক্ষমতার বিকাশে এবং তাকে সক্রিয় করে তুলতে যে উৎসাহ ও উদ্দীপনার প্রয়োজন হয় তা শিক্ষণ সঞ্চার করে থাকে। পয়েন্ট: শিক্ষার্থীদের পক্ষুব নিয়ন্ত্রণ। আলোচনা শিক্ষণ শিক্ষার্থীদের মধ্যে কাম্য ও বাঞ্ছিত আচরণ প্রকাশ ক্ষমতার বৃদ্ধি করে। শিক্ষার্থীরা কিভাবে তাদের অবাঞ্ছিত প্রক্ষোভ নিয়ন্ত্রণ করে কাম্য আচরণ সম্পাদন করবে তার নির্দেশ দেয় শিক্ষণ। আলোচনা শিক্ষার্থীর অভিযোজন সহায়ক। আলোচনা জন্মগত সূত্রে শিশু পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের জন্য কিছু ক্ষমতা নিয়ে আসে। এই ক্ষমতাগুলি শিক্ষণের মাধ্যমে বিকাশ লাভ করে এবং এগুলি উন্নতি সাধন ঘটায়। পয়েন্ট: শিক্ষণ সংস্কৃতির ধারক ও বাহক। আলোচনা গোষ্ঠীবদ্ধ জীবনে সার্থকভাবে অংশগ্রহণের জন্য ব্যক্তিকে বিশেষ প্রথা, সংস্কার এবং সংস্কৃতি মনস্ক করে তোলার ক্ষেত্রে শিক্ষণ বিশেষ ভূমিকা গ্রহণ করে। পয়েন্ট: শিক্ষণ হলো শিক্ষণের ফল। আলোচনা শিক্ষার্থীর অন্তর্নিহিত ক্ষমতাগুলি জাগরণের মাধ্যমে শিক্ষণ শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ ও প্রেরণার সৃষ্টি করে এবং শিক্ষার্থীকে সক্রিয় করে তোলে। শিক্ষণ হলো কার্য, শিক্ষণ হলো তার ফল। পয়েন্ট: শিক্ষণ হলো তত্ত্ব সঞ্চালন। আলোচনা শিক্ষণের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষার্থীদের নিকট নতুন তথ্য পৌঁছে দেন। এইভাবে শিক্ষণ তথ্য সঞ্চালন বা সংযোগকারী হিসাবে কাজ করে। পয়েন্ট: শিক্ষণ জ্ঞান সঞ্চালনের সহায়ক। আলোচনা শিক্ষণের মধ্যে জ্ঞান শিক্ষকের নিকট থেকে সঞ্চালিত হয়ে শিক্ষার্থীদের নিকট পৌঁছয়। তাই বলা যায় শিক্ষণ জ্ঞান সঞ্চালনের সহায়তা করে। পয়েন্ট: শিক্ষণ একটি গতিশীল প্রক্রিয়া। আলোচনা শিক্ষণ প্রক্রিয়া বিভিন্ন প্রকারের বা রূপের শিক্ষার্থীদের সামনে উপস্থাপিত হয়। বিভিন্ন রূপে শিক্ষার্থীদের সামনে উপস্থাপিত হয়। এটি স্থান ও সময়ের পরিপ্রেক্ষিতে পরিবর্তিত হয়, তাই এটিকে একটি গতিশীল প্রক্রিয়া বলা হয়। পয়েন্ট মূল্যায়ন। উপরোক্ত আলোচনার মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে আসি যে শিক্ষণ হলো এমন একটি প্রক্রিয়া যা শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, পাঠ্যপদ্ধতি, পাঠ্যোপকরণ
ইত্যাদির মধ্যে মিথস্ক্রিয়া ঘটায়, যা শিক্ষার্থীদের পাঠ্য বিষয়ের উপর জ্ঞান ও দক্ষতা অর্জনের পাশাপাশি তাদের আগ্রহ ও মনোভাব, মনোপ্রকৃতি বিকাশেও সাহায্য করে।